জীবনে অনেক মানুষ হারিয়ে তোকে পেয়েছি সুব্রত, হারাতে চাই না। আমাদের বন্ধুত্বে লেবু ফুলের গন্ধ হোক, আর অঞ্জনার জলে অসত্য ফল পড়ার মতো আওয়াজে টুপটাপ বাজতে থাকি দুজন। বন্ধুত্বের উপহারে তুই যে আমাকে অঞ্জনা দিয়েছিস, তার পাড়ে অসত্য গাছের শিকড়ে বসে আমি এখন এই কবিতা লিখছি। দিনের প্রথম সবুজ রোদে ঝলমল করছে অঞ্জনা। তোর হাসি মুখটা ভীষণ মনে পড়ছে জানিস। একটা ঝরা পাতা একলা জলে পড়লে শান্ত নদীতে যতটা ঢেউ ওঠে, এক উড়ে যাওয়া পাখির ছায়া যতক্ষণ উদাস নদী বুকে আগলে রাখে, আমাদের বন্ধুত্ব সেই রকম নাজুক, জলের সবচেয়ে কাছে মুখ নিয়ে নেমে আসা পাতার মতো। কিছুক্ষণ আগে দাঁড়িয়েছিলাম দুজনে ঠিক বিপরীতে, অথচ তোকে দু হাতে নিতে না পারা চরাচর। আমাদের দুজনের দূরত্ব মুছিয়ে দিতে ভোরের আকাশ কুয়াশা ঘেরা রহস্যাবৃত অঞ্জনার ওপার থেকে পাঠিয়েছিল এক ঝাঁক পানকৌড়ি। দুজনের অভিমানী জ্বর ডানায় নিয়ে অঞ্জনায় ডুব দিল ওরা। বিকেলের শান্ত বাতাসে এখন টুপটাপ খসে পড়ছে অসত্য ফল। সুব্রত, তুই আর আমি অসত্য গাছ আর অঞ্জনা নদীর সন্তান। জীবনে অনেক মানুষ হারিয়ে তোকে পেয়েছি, হারাতে চাই না, তোকে হারাতে চাই না।